নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ। আজ শনিবার, আজ চলে এলাম উলুবেরিয়া পাখির হাটে। এখানে আজকে পাখির কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা আপনারা পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন। আমি এবারে এক এক করে পাখি বিক্রেতার কাছে যাব, আজকে তার কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিছু পাইনাপেল কুনুরের পেয়ারা আছে, যেগুলি ডিএনএ করা নেই, সেগুলি 3000 টাকায় পেয়ে যাবেন। ডিএনএ করাগুলো পেয়ে যাবেন 3500 টাকা করে পেয়ারে। এখানে কিছু এক্সোটিক ফিঞ্চ পাখি আছে, লং টেল আছে, গোল্ডিয়ান আছে, ইয়েলো গোল্ডিয়ান আছে, জাভা স্প্যারো আছে। সেগুলি আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। হোয়াইট জাভা স্প্যারোগুলো 400 টাকা, ব্ল্যাকগুলো 300 টাকা, লং টেলগুলো 500 টাকা। এখানে কিছু লাভবার্ড আছে, বিভিন্ন কোয়ালিটির লাভবার্ডগুলো পেয়ে যাবেন। রোজিগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা, মমমাক্সগুলো 1000 টাকা, ফিশারগুলো 700 টাকা, লুটিনের পেয়ারগুলো 1200 টাকা, ব্লু মাক্স ও কোবাল মাক্সগুলো পেয়ে যাবেন 800 টাকা করে পেয়ারে। এখানে কিছু নর্মাল বদ্রি পাখির পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 300 টাকা করে পেয়ারে। এখানে কিছু গ্রিন চিক কনুরের পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 3000 টাকা করে পেয়ারে। ডিএনএ করা নেই, যেগুলি ডিএনএ করা থাকবে 3500 টাকায় পেয়ে যাবেন। এখানে ঝান্ডিয়া কনুরের পেয়ারটা পেয়ে যাবেন 14,000 টাকা করে, ডিএনএ করা রয়েছে। এখানে এক পেয়ার সানকনুর আছে, সেটি পেয়ে যাবেন ডিএনএ করার সাথে 18,000 টাকা করে পেয়ারে। এখানে কিছু রোজি লাভবার্ড আছে, সেগুলি পেয়ে যাবেন 500 টাকা করে পেয়ারে। এখানে কিছু রোজি লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আছে, ফিশার লাভবার্ড আছে। লুটিনোগুলো 1200 টাকা, ফিশারগুলো 800 টাকা, রোজিগুলো পেয়ে যাবেন 500 টাকা করে। এখানে ব্লু মাক্সের পেয়ারগুলো 800 টাকা পেয়ে যাবেন। এখানে কিছু নর্মাল বদ্রি পাখির পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 300 টাকা করে পেয়ার। এখানে কিছু নর্মাল জেব্রা ফিন্সের পেয়ার আছে, সেগুলি 220 টাকায় পেয়ে যাবেন। জাভা স্প্যারোগুলো হোয়াইটগুলো পেয়ে যাবেন 400 টাকা, ব্ল্যাকের পেয়ারগুলো পেয়ে যাবেন 300 টাকা করে। এখানে কিছু লং টেল আছে, সেগুলি পেয়ে যাবেন 500 টাকা করে, ও ফন লং টেলগুলো পেয়ে যাবেন 600 টাকা করে পেয়ারে। এখানে যে লুটিনো কোকাটেলগুলো আছে, সেগুলি পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ারে।
এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ভ্যারাইটির লাভবার্ডগুলো পেয়ে যাবেন। ভায়োলেট মাস্ক থেকে শুরু করে ব্লু মাস্ক, কোবাল মাস্ক, সব রকম লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু লং টেল আছে, সেগুলি পেয়ে যাচ্ছেন 500 টাকা করে পেয়ারে। ফল লং টেলগুলো পেয়ে যাবেন 600 টাকা করে পেয়ারে। এখানে কিছু রোজি লাভবার্ড আছে, ফিশার লাভবার্ড আছে। রোজিগুলো 600 টাকা, ফিশারগুলো 800 টাকা পেয়ে যাবেন। এখানে কিছু সানকনুরের পেয়ার আছে, সেটি 15,000 টাকায় পেয়ে যাবেন ডিএনএ পেপারের সঙ্গে। এখানে কিছু পাইনঅ্যাপেল কনুরের পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 3,000 টাকা করে, আর যেগুলি ডিএনএ করা থাকবে 3,500 টাকায় পেয়ে যাবেন। এখানে কিছু হোয়াইট জাভা স্প্যারো আছে, সেগুলি পেয়ে যাবেন 400 টাকা, ব্ল্যাকগুলো পেয়ে যাবেন 300 টাকায়। এখানে কিছু নর্মাল বদ্রি পাখির পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 300 টাকা করে পেয়ারে। এখানে বিভিন্ন কোয়ালিটির কোকাটেলগুলো পেয়ে যাবেন। ব্ল্যাক কোকাটেল আছে, লুটিনো কোকাটেল আছে। ব্ল্যাকগুলো 1000 টাকা, লুটিনো কোকাটেলগুলো 1600 টাকায় পেয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন কোয়ালিটির এক্সোটিক ফিঞ্চ পাখিগুলো পেয়ে যাবেন। লংটেল আছে, গোল্ডিয়ান ফিঞ্চ আছে, ইয়েলো ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ আছে, সেগুলি আপনারা খুব কম দামে পেয়ে যাচ্ছেন। ইয়েলো গোল্ডিয়ানগুলো 2600 টাকা, স্টার ফিঞ্চগুলো 1800 টাকা, লংটেলগুলো 500 টাকায় পেয়ে যাবেন। এখানে কিছু কনুর বার্ড আছে, গ্রিন চিক কনুর আছে, ইয়েলো সাইড কনুর আছে। প্রত্যেকটা 3,000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। ডিএনএ করা থাকলে পেয়ে যাচ্ছেন 3,500 টাকা করে পেয়ারে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কালকে গ্যালাক্সির পাখির হাটে।